দেখুন 90 শতকে যখন যুদ্ধ হতো তখন তারা কি কাজটা করতো, যখনই অন্য কোন রাজার বোট দেখতে পেতো তখনই তারা আয়না দিয়ে সূর্যের আলো ওই বোটে ফেলতো আর যেখান থেকে আগুন ধরে যেত। আর এইভাবে 90 শতকে অন্য রাজাদের প্রতিহিত করতো। কিন্তু এই একই কাজ 2026 সালে ডক্টর করেছিল কি দেখুন, প্রথমে বিল্ডিং এর আশেপাশে 106টা আয়না লাগিয়ে দেয়। এরপর কি সেটা দেখার আগে তুমি যদি মহান আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আমি লিখে যাবে। আর তুমি যদি শয়তানকে ভালোবেসে থাকো তাহলে কিছু করার দরকার নেই। যখনই জাহাজটা থেমে যায় তখনই ওইখান থেকে ধীরে ধীরে একটু করে আগুন ধরতে থাকে আর সৈনিকরা তীর ধনুকের সাথে আগুন ধরিয়ে দিত জাহাজে। আর কিছু কিছু আয়নার আলো তাদের মুখের উপর ফেলাতো, তাদের চোখ নষ্ট হয়ে